বাসার ভিতরে আর থাকবোই না। আমার বউটা শুধু শুধু আমার সাথে প্রতিদিন ঝগড়া করে। আরে ভাই সাহেব, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আপনি ভর দুপুরে ভাঙ্গা ব্রিজে আসেন কার্পেট বিছিয়ে ঘুমাতে। আরে হে আপু, আর বলবেন না বাসায় বোর যন্ত্রণায় থাকতে পারছি না, তাই বাহিরে চলে এসেছি। আজকে থেকে বাহিরেই ঘুমাবো। আরে ভাই, পাগল হলেন নাকি? কার্পেট বিছিয়ে শুলে তো আপনারই সমস্যা হবে। দিদি আপনি চিন্তা করবেন না, আপনি দেখুন কি হয়। বন্ধুরা, ভিডিও শেষে কি ঘটে কিন্তু তা দেখার আগে বন্ধুরা, আমি ইদানিং দেখছি মেয়েদের নাচানাচি ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু মায়ের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। মায়ের জন্য ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্টে আই লাভ ইউ মা লিখে যাবেন। আরে ভাইয়া, এটা কি? এটা না আপনার কার্পেট ছিল? এটা কিভাবে নরম তুলতুলে বেড হয়ে গেল? আমি তো বিশ্বাসই করতে পারছি না।